50,000 টাকা বাজেটে যা হচ্ছে একটা পিসি বিল করার কথা ভাবতেছেন, তার জন্য এই ভিডিওটা। সো গাইস, আজকের ভিডিওতে আমি যে পিসিটা দেখাবো এটাতে আপনার সব ধরনের কাজ লাইক গেমিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন থ্যাংক ইউ সো মাচ। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 21,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করবেন, এটাতে আপনার 8 কোর 16 থ্রেড পেয়ে যাবেন, যেটা দিয়ে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.8 GHz ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটের B550M DS3H এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 12,999 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার এটাতে আপনার 4টা র্যাম স্লট পেয়ে যাবেন, 2টা M2 স্লট পেয়ে যাবেন, যেটাতে NVMe SSD ইউজ করতে পারবেন। VRM এর উপর হালকা হিটসিঙ্ক পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকারি সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 12,999 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি Corsair Vengeance LPX 8GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে বর্তমান প্রাইস 2500 টাকা। সো গাইস, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে 16GB। SSD হিসেবে চুজ করছি HPX 500GB NVMe SSD। SSDটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3,800 টাকা। সো এই SSDটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1300 থেকে 2100 MBps রিড ডেটা স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি এনটেকের সুপ্রিম CSK 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 4,500 টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে আপনার 18+ বন সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়াটার সাথে 5 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি এনটেকের মিড টাওয়ার একটা কেচিং। এই কেচিংটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3,300 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার 3টা RGB ফ্যান পেয়ে যাবেন, সামনে 3টা পিছনে একটা, সাইডে টেম্পল গাছ। সো মাত্র 3,300 টাকায় মরতে বেস্ট ওপি একটা কেচিং। সবগুলো কম্পোনেন্টস কে করতে করলে প্রাইস আসবে 51,179 টাকা। সো গাইস, এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করেন তখন ডিসকাউন্টে 50,000 ইজিলি বিলটা করে ফেলতে পারবেন। সো আপনি এই সেম পিসিটা বিল করতে চান তাহলে পেস্টে একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।